বাঁশ টাঙানো হয়েছে, বাঁশ টাঙিয়ে ওরা ভাড়া বেঁধেছে, ভাড়া বেঁধে ওপরে আপাতত কিছুটা কাজ করেছে, করার চেষ্টা করেছে। ওপরটা এখন অন্ধকারে দেখতে পাচ্ছে না যদিও। কে মোটা? আমি মোটা? কে বলেছে মোটা আমাকে? হ্যাঁ, আমার এত ভালো বডি, হ্যাঁ, এই যে 8 প্যাকস, আমি মোটা? হ্যাঁ, জলহাতি যদি বলে, মানে জলহস্তি যদি বলে আমি স্লিম, কোনোদিন সেটা কেউ বিশ্বাস করে? ওরে পুন্টু রে, পুন্টু। হ্যাঁ, হ্যালো গাইজ, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল লিভ লাইভলি। আমি অহনা এসে গেছি আবার একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। আর শুধু একটাই প্রবলেম, বৃষ্টি হচ্ছে, এই জন্য আমাদের যে মিস্ত্রি দাদাদের কাজ হচ্ছে সেটা বারবার আটকে যাচ্ছে। তো যাই হোক, তাও চাইছি পুজোর আগে যেন কাজবাজ মিটে ঘর বাড়ি পরিষ্কার হয়ে যায়, কারণ ঘর বাড়ি নোংরা থাকলে পুজোর সময় অ্যাটলিস্ট ভালো লাগে না। কারণ আমার একটা স্বভাব আছে, আমি জানো তোমরা যারা আমার ব্লগ দেখো, আমি খুবই মানে শৌখিন টাইপের, আমি গোছাতে খুব ভালোবাসি, ঘর বাড়ি টিপটপ রাখতে ভালোবাসি। তো আমার প্ল্যান যে পুজোর আগে সব কমপ্লিট হবে, বাড়িটা রং করার কথাও ভাবছি। অনেক দিনের রং হয়ে গেছে, একটু রংটা প্রচণ্ড ফেড হয়ে গেছে আর ড্যাম পড়ে পড়ে। তো সেই জন্য ভাবছি যে ড্যাম যখন ঠিক করাই হচ্ছে, তো একবার প্রাইমার করে নিলে দাদারা বলল যে তাহলে অনেকটা টেকসই হবে, বাড়িটা অনেকটা ঠিক থাকবে, শ্যাওলাগুলো তুলে সব প্রাইমার করে নিলে। তো ভাবছি যে যদি আমাদের বাজেটে মানে কোলায়, সব কিছুই বাজেটের উপরেই ডিপেন্ড করছে, কাজ কমপ্লিট হওয়ার পরে যদি বাজেটে কোলায় তাহলে রঙটাও করে নেবো একবারেই, তাহলে পুজোর সময় বাড়ি নতুনভাবে সাজবে। আর নতুন জামা কাপড় আমরা যেমন কিনি পুজোয়, ঠাকুরের জন্য তো কিনি, তার সাথে বিছানার নতুন চাদর, কার্টেন্স সবই নতুনই পুজোর সময় লাগানোর চেষ্টা করি, ইউজ করার চেষ্টা করি। তো সেই জন্য খুব দুঃখ হচ্ছে যে বৃষ্টিটা না ঠিকঠাক কমলে জিনিসগুলো শোকাচ্ছে না, ছাদের কাজটা ড্যামটা, তো সব কিছু একটু গণ্ডগোল তো হচ্ছে, যার জন্য ভেবেছি, প্রে করছি যে তাড়াতাড়ি সব হয়ে যাক, পুজোর সময় যেন বাড়িটাকে সুন্দর তো হচ্ছেই, নতুন রূপে সাজছে, আর যেন সুন্দরভাবে সাজিয়ে সুন্দর নিজের ইচ্ছাটা পূরণ করতে পারি। কারণ অনেক কষ্ট করে আমরা, অনেক মানে টেনশন করে, অনেকভাবে জমিয়ে এগুলো করা হয় একটু একটু করে, তো সেটা সাকসেসফুল না হলে সত্যিই খারাপ লাগে, মানে সবাই বুঝতেই পারছো। সো আর যত টেনশন তো আমারই মাথায়, সব নিয়ে বসে আছি, বাট তাও লিভ লাইভলি, যেহেতু হাসতে হবে সবসময়, লাইভলি থাকতে হবে, তবে না লাইফটা চলবে। টেনশন করে তো কোনো লাভ নেই। আলটিমেটলি সাই বাবার হাতে ছেড়ে দিই লাস্ট পজিশনে গিয়ে, আর একটু একটু নিজেদেরও সেভিংসটা রাখার চেষ্টাটুকু করি। বাকি বার দেখা যাক কত দূর আমরা এগোতে পারি, কত দূর হতে পারি। যদিও এখনও অনেক কিছু বাকি আছে, যদি পুরোপুরি বাড়ি ঠিক করতে যাই তো সেটা এখনই হবে না, 90% বলবো না, যেটা খুবই প্রয়োজনীয় সেগুলোই করছি। আর মানে বাইরের দিকটাই পুরোপুরি ঠিক করছি, যাতে ভেতরটা আর ড্যাম্প না হয়, ব্যাস এইটুকুই। আর বাকি বাড়ির আরও অনেক কাজ পেন্ডিং আছে, সেইগুলো আস্তে আস্তে ফিউচারে করব, পরের বছর বা এই বছর তো আর হচ্ছেই না, তো এরকমই প্ল্যান আছে, দেখা যাক কত দূর কী এগোয়। তো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু যে আমাদের কেমন হচ্ছে সব কিছু, আর যখন ফাইনালি সব কিছু দেখাবো সেটাও বলবে কেমন হয়েছে, আমার পছন্দগুলো ভালো কি না, আর সব কিছু ভালো লাগছে কি না। আর একটা মহান কাজ করলাম, যেটা সব বাড়িরই থাকে, এই যে আমাদের চিরুনি, এটাকে সাফাই করলাম। চিরুনি এই মাথায় আশ্রে আশ্রে সবাই জানো পুরো কালো হয়ে যায়, তেল চিটের জন্য, ময়লার জন্য, চুলের ময়লাটা এখানে আটকে যায়, সো সেই জন্য খুবই বাজে লাগে দেখতে। এখন আমি এসেছি রাতের খাবার করতে, তার সাথে ও আসার পরে বেচারার খুব খিদে পেয়ে যায়, তাই আমরা তো তাড়াতাড়ি ডিনার করে নিচ্ছিলাম, বাট কদিন ধরে একটু পরেই সবার সাথে করে নিচ্ছি। তো কিছুক্ষণের জন্য পেটটা একটু ভরে রাখার জন্য কিছু একটা ওর জন্য দেখি তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি।
আর আপাতত রাতের রান্নাটা সেরে ফেলি। আমার অবস্থা দেখতেই পাচ্ছ, হ্যাঁ এটা জল না ঘাম। আসলে রান্নাঘরে কাজ করতে করতে এত গরম এরকম অবস্থা দাঁড়িয়েছে আমার, মানে পুরো মনে হচ্ছে জল দিয়েছি চোখে মুখে। বাট যাই হোক, এই তোমাদের দাদা ফিরলো আর আমারও রান্নার কাজ শেষ হলো। এই ফিরলো আর ও আমার জন্য নিয়ে এসেছে বোঁদে আর পান্তুয়া। এতদিনে তো তোমরা সবাই জেনে গেছো যে আমি খুব ভালোবাসি পান্তুয়া খেতে, আর বোঁদেটাও খুব ভালোবাসি। তো যাই হোক, ও সেই জন্য আসার সময় অনেকটা হেঁটে হেঁটে গিয়ে এগুলো নিয়ে এসেছে আমার জন্য। অ্যাজ ইউজুয়ালও কিছু না কিছু নিয়ে আসে, তো তার জন্য এটুকু ঘাম ঝরানোই যায়। যাই হোক, আমি ওর খাবারটা রেডি করে নিয়ে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আগে আমাকে গা হাত পা ধুতে হবে। গুড ইভিনিং গাইস, এইমাত্র জাস্ট বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরেই একটা সুন্দর মন মাতানো ধুনোর গন্ধ। আপনারা যারা আমাদের ব্লগ দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি ধুনোর গন্ধ ভীষণভাবে ভালোবাসি। তার কারণ একটা পুজো পুজো ভাইব আসে, পুজো পুজো ফিলিং আসে। আর এক্স্যাক্টলি আজকে পুজোই আছে। আজকে হচ্ছে কৌশানী অমাবস্যার পুজো। তো আমার এই টিপ দেখে বুঝতেই পারছেন যে আমিও পুজো দিতেই গেছিলাম। যে মন্দিরটা আপনাদের আমি ব্লগে দেখিয়েছি আগের কোনো একটি ব্লগে, তো সেই মন্দিরে পুজো আছে। আজকে অমাবস্যার পুজো আছে। আমি অফিস থেকে ফেরার পথে সেখানে পুজো দিয়ে একটা তিলক নিয়ে তারপরে বাড়ি এসেছি। আর বাড়িতেও ও পুজো করেছে নিজেদের যে ঠাকুর আছে সেই ঠাকুরের পুজো করেছে, প্লাস সারা বাড়িতে ধূপ ধুনো দিয়েছে। সারা ঘরে ধুনোর একটা সুন্দর সুবাস চারিদিকে। আর এই পজিটিভ ভাইবটা আমার খুব ভালো লাগে। একটু ফ্রেশ হয়ে নিয়ে আগে তারপর কানেক্ট হচ্ছি, কারণ দেখে বুঝতে পারছেন পুরো ঘেমে নিয়ে একাকার অবস্থা। ভিড় বাসে ট্রেনে এসে একদম চিড়ে চ্যাপটা অবস্থা, পুরো জামা ফামা সব ভিজে গেছে ঘাম ফাম হয়ে। আগে চট করে ফ্রেশ হয়ে আসি, তারপর আপনাদের সাথে বক বক করতে আসছি। ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে সাই বাবাকে পুজোও করে নিয়েছি। আর এখন আমি বসছি একটা দরকারি কাজে। মানে অফিস থেকে ফিরে তো গেছি, কিন্তু একটা ছোট্ট খুব দরকারি কাজ আছে যেটা এক্ষুনি কমপ্লিট করতে হবে। আর সেটা কমপ্লিট করার পর তাহলে একটু রিল্যাক্স হতে পারবো, কারণ এই কাজটা ভীষণই দরকারি। তো ল্যাপটপ খুলে বসতেই হচ্ছে, কিচ্ছু করার নেই। আমি জানি ও হয়তো দেখলে এক্ষুনি বলবে তুমি অফিস থেকে ফেরার পরে আবার অফিসের কাজ নিয়ে বসেছো, কিন্তু মাঝে মাঝে এরকম হয়। আই এম শিওর যে আমার মতো অনেকেই হয়তো রিলেট করতে পারবেন যে কিছু কাজ থাকে যে কোনো বাড়িতে এসেও কমপ্লিট করার বা একটু মনিটর করার প্রয়োজন পড়ে। তো সেটা কিছু করার নেই, দিস ইজ পার্ট অ্যান্ড পার্সেল অফ লাইফ। এগুলো একটু মেনটেন করতেই হয়। আর এটা হয়ে গেলেই তারপর ফ্রি, তারপর সারাক্ষণ পুন্টুর পেছনে লাগবো। আর কি, আমার তো কাজ জানেনি। বাড়িতে এসে পুন্টুর পেছনে যদি একটু না লাগি, ওকে যদি একটু না রাগাই, তাহলে আমার তো ভাত হজম হয় না। আই এম শিওর এতদিনে আপনারা যারা আমাদের ব্লগ দেখছেন তারা নিশ্চয়ই জেনে গেছেন যে আমি একটু দুষ্টু, একটু। আর পুন্টু ওই একটু দুষ্টুমিতেই রেগে যায়, বাট ভালো লাগে। মানে ও রাগে নিশ্চয়ই, কিন্তু খুব তাড়াতাড়ি মেনেও যায়। ঝটপট কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন যাচ্ছি নিচে। তুমি আবার ওপরে আসছো, আমি তো নিচেই যাচ্ছিলাম। যাবে ওপরে যাবে? এটা কি মায়ের টাকা? আমার টাকা নেই তোমার কাছে কোনো? আছে, দাও। আর কোনো খাম আছে এরকম? মা এটা আপনাকে পাঠালো, দিয়ে দিয়েছি মাকে। দাও আমার খামটা দাও। ঠিক সবাইকে খামটাম দিচ্ছ, ব্যাপারটা বুঝতে পারছি না। সবার টাকার মালকিন আমি। হ্যাঁ, সব টাকার মালকিন আমি। আমাকে তো একটা ব্রাউন খাম দাও। ব্রাউন না, সাদা খাম হলে চলবে। সাদা খাম দাও। খালি দিয়ে দিচ্ছি। খালি না, ভর্তি চাই। রোকড়া ভর্তি চাই। এখন হচ্ছে ডিনার টাইম। টিফিন তো করে নিয়েছি, আর টিফিনের পরে হচ্ছে কি বলুন তো, এটা আমার একটি অন্যতম ফেভারিট মিষ্টি, সেটা হচ্ছে ক্ষীরের তৈরি গুজিয়া। ও খায় না, খাবে? ও খায় না, ও মিষ্টি খেতেই চায় না। ও মিষ্টি খুব কম খায়। আর আমি এত মিষ্টি যে ওই জন্য মিষ্টি খাই। আমি মিষ্টি কিনা বলো, দরকারই হয় না। আমি এত বেশি মিষ্টি, আমি আরো বেশি মিষ্টি, আমি সব থেকে বেশি, আমি তার থেকেও বেশি মিষ্টি। ওরে পুন্টু রে, পুন্টু। হ্যাঁ, চোখ বোঝো, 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 চোখ বোঝো।
খা মোটা, বেশি না, করে আমার খা। আবার মিষ্টি খাওয়া ভালো লাগে। মিষ্টি খাওয়া ভালো লাগছে না। এখন আমি এটা খাবো ডিনারের আগে। এটা দিয়ে ওটা খাও, ভালো লাগবে। আমার সাথে রেখে দিয়েছি আমার থালার পাশে। এত বড় লঙ্কা কোথা থেকে পেলে? দোকান থেকে বাবা নিয়েছে যে, বাবা দাদুর দোকানে। কি ফিটে দিয়ে মেপে এনেছে নাকি? সবকটা লঙ্কাই এরম লম্বা। বাপ রে বাপ, এটা মনে হয়। খাবে সেটা বলো, তুমি কি খাবে? হ্যাঁ খাবো, কোনো একদিন খাবো। সেই একদিনটা আজকেই হয়েছে। না, শনি থেকে রবি এই 7 দিন বাদ দিয়ে যে কোনো একদিন খাবো। আজকে খেয়ে দেখে নাও একটু। বললাম তো, সপ্তাহের কেমন লাগে? যদি ভালো লাগে না একটু বেশি করে সপ্তাহের 7 দিন বাদ দিয়ে যে কোনো একদিন খাবো। লিপিয়া রেখেও। এবার আজকে আমাদের ডিনারে যেটা আছে সেটা হচ্ছে ওয়ান অফ মাই ফেভারিটস। সেটা হচ্ছে এই যে 5 কড়াই দেওয়া আতপ চাল আর ডাল সেদ্ধ আলু সেদ্ধ। আর এটা কি? এটা আমার খাবার। আচ্ছা, এটা ওর খাবার। এটা আলু সেদ্ধ আছে। আলু সেদ্ধ আছে। ওটা কি ছিল? এটা পেঁপের ডাল না, বড়া দিয়ে পেঁপে। আচ্ছা, বড়া দিয়ে পেঁপের ডালনা। তো ওটা ও খাবে, আমি সব খাবো না, আমি ফেনা ভাতটাই খাবো। হ্যাঁ ওই সব খায় না, প্রোটিন যুক্ত খাবার কম খায়। প্রোটিন যুক্ত, আমি যে ফেনা ভাতটা খাচ্ছি, ফেনায় কত হ্যাঁ প্রোটিন সেটাই আছে। তাহলে। তো এনিওয়েজ, এটা আমার খুব ভালো লাগে খেতে। তো আজকে রাত্রিরেও করেছে, ওই জন্য তাড়াতাড়ি খিদেটা যেন মোচড় দিচ্ছে পেটে। এইমাত্র যদিও খেয়ে উঠলাম, কিরম রাক্ষস আমি। একদম বলো। এইমাত্র খেয়ে এলাম, আবার খিদে দিচ্ছে, খিদে পেটে মোচড় দিচ্ছে, তো এক্ষুনি আবার খেতে বসতে হবে। বাই দ্য ওয়ে, আজকে সারাদিন তো বৃষ্টি হয়েছেই, সারাদিন। আজকে কাজে এসেছিল মিস্ত্রি দাদারা, কাজ করতে করেছে। পারছে না তো কাজ বৃষ্টির জন্য। যাই হোক, বাইরের কাজটা খুব সমস্যা হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, রোজ রোজ এত বৃষ্টি হচ্ছে। ওরা এসে বসে থাকছে, নয় চলে যাচ্ছে, করতে পারছে না, স্টেশন থেকে ফিরে যাচ্ছে। পুজো আসছে কিন্তু কাজটাও কমপ্লিট হচ্ছে না, খুব সমস্যা আর পড়েছি। আমাদের পুজোর আগে কমপ্লিট মানে সবারই পুজোর সময় নিশ্চয়ই এক বাড়ি নোংরা কারোরই ভালো লাগে না। আর আমাদের প্ল্যানই ছিল পুজোর আগেই বাড়ি রিপেয়ার করব, সুন্দর লাগবে, এটাই সবার প্ল্যান থাকে। আমাদের আগের বারও যখন কাজ হয়েছিল তখন আমরা পুজোর আগেই সর্ট আউট করার প্ল্যান ছিল। তো জানি না এবার গড নোজ কি হবে, কারণ এখনো অনেকগুলো কাজ পেন্ডিং আছে। ইনফ্যাক্ট তারপর রং করারও একটা প্ল্যান আছে, তো সেটা তো এরকম বৃষ্টি চলতে থাকলে সেটাতেও একটা লেট হবে। তো আমরা খুব টেনশনে আছি। একবার বাইরে গিয়ে দেখি যে কাজটা কতদূর কি হয়েছে। এই বাইরে লাইট জ্বলছে। ও আচ্ছা আচ্ছা, বাঁশ টাঙানো হয়েছে, বাঁশ টাঙিয়ে ওরা ভাড়া বেঁধেছে, ভাড়া বেঁধে ওপরে আপাতত কিছুটা কাজ করেছে, করার চেষ্টা করেছে। ওপরটা এখন অন্ধকারে দেখতে পাচ্ছে না, যদিও আকাশে এখনও মেঘ দেখা যাচ্ছে। এইদিকে ভেঙেছে। কোন দিকটা? এইদিকে তো বাঁশ টাঙিয়েছে, এদিকে আর ভেঙেছে এদিকে। এটা ভাঙা হয়ে গেছে বলে এদিকে নেই। ও আচ্ছা, এদিকটা ভাঙা হয়ে গেছে বলছে, ভেঙে এদিকে বাঁশটা নিয়ে গেছে। তো এখন অন্ধকারে তো ওপরটা দেখা যাচ্ছে না, কিন্তু এখানে সমস্ত ইট পড়ে আছে, এখনও ভাঙাচোরা হয়ে আছে। এখানেও বাঁশ কয়েকটা পড়ে আছে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। কাজ দেখতেই পাচ্ছেন যে কতটা এগিয়েছে। বৃষ্টিটা খুবই সমস্যা করছে, যেটা আগেও বললাম। যদি আর একটা সপ্তাহ বৃষ্টিটা একটু কম হয় তাহলে সব কাজই আমাদের কমপ্লিট হয়ে যাবে, কারণ এই দাদারা খুব তাড়াতাড়ি কাজ করছে। আর বৃষ্টির জন্য খুব হ্যাম্পার হচ্ছে। চোখে কি একটা ঢুকে গেল, বাইরে গিয়ে অন্ধকারে দেখতে পাইনি, কিছু পোকা টোকা হবে হয়তো টুকুস করে। উপরে উপরে তাকাতে গেলাম, উপরের দিকে, উপর থেকে কিছু একটা চোখে পড়লো। তো না, আমি উপর দিকে দেখছিলাম বাসটা ঠিক কোথায় আটকেছে আর কোনখানটায় কাজ হচ্ছে। যাই হোক, বেরিয়েছে আশা করছি। বেরিয়ে গেছে, দেখো তো। নেই তো এই দিকটা। ঠিক আছে, বেরিয়ে গেছে। একটু পরে ঠিক হয়ে যাবে, একটু কুটকুট করছে। তো মোটামুটি এই হলো ব্যাপার আজকের। আর অলরেডি ভাতও দিয়েছে এখানে। তো এখন গান্ডে পিন্ডে গিলতে বসি। ঘির কথাটা বলতেই ভুলে গেছিলাম, এর সাথে একটু ঘি তো অবশ্যই বানতা হে। পুন্টু পুন্টু, ওরে পুন্টু, না লাগবে না, অনেক হয়ে গেছে। কে মোটা? কে মোটা? কে মোটা? আমি মোটা? কে বলেছে মোটা আমাকে? হ্যাঁ, আমার এত ভালো বডি, হ্যাঁ, এই যে 8 প্যাকস, আমি মোটা? হ্যাঁ, তুমি মোটা? কেউ আমাকে মোটা বলবে না। জলহাতি যদি বলে, মানে জলহস্তি যদি বলে আমি স্লিম, কোনোদিন সেটা কেউ বিশ্বাস করে?
হ্যাঁ, আমি বলবো তুমি জলো কেউ হাতি, বিশ্বাস করবে তুমি জলো হাতি, আমি আর বলবো তোর পাশে আমাকে কত ছোট বাচ্চা লাগছে, কারণ তুই হাতি, আমি মশা। মশা, জলো হাতি বলে মশা? হ্যাঁ তোর পাশে আমি মশাই। একদমই না, আমি একদম ফিট, মোটা কেউ বলবে না আমাকে। কিছু খায় বানা। ডিনার কমপ্লিট আর এখন হচ্ছে স্লিপিং টাইম। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আমাদের ব্লগগুলো যদি ভালো লাগে, আমাদেরকে যদি ভালো লাগে, আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আমাদের সাথে কানেক্ট হতে পারবেন। টিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ কিপ স্মাইলিং অ্যান্ড লাভ ইউর প্যারেন্টস। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট।